জলবায়ু পরিবর্তন ধীরে ধীরে বদলে দিচ্ছে বাংলাদেশের প্রকৃতি। সেই পরিবর্তনের ছাপ পড়ছে আমাদের খুব পরিচিত, খুব কাছের পাখিদের জীবনে। আজকের গল্প সেই পরিচিত এক পাখিকে নিয়ে, সবুজ সুইচোরা। বাংলাদেশের খোলা মাঠ, কৃষি জমি কিংবা গ্রামীণ পথের পাশে তারের উপর বসে থাকা ছোট্ট সবুজ এক পাখিকে প্রায়ই দেখা যায়। হঠাৎ করেই সে আকাশে উড়ে ওঠে, আবার ফিরে আসে একই জায়গায়। এই চঞ্চল রঙিন পাখিটি সবুজ সুইচোরা। সবুজ সুইচোরার বৈজ্ঞানিক নাম মেরপস ওরিয়েন্টালিস। এটি বাংলাদেশের একটি আবাসিক পাখি যা সারা বছরই আমাদের আশেপাশে দেখা যায়। এর উজ্জ্বল সবুজ শরীর, চোখের উপর কালো দাগ আর সরু লম্বা ঠোঁট একে খুব সহজে আলাদা করে চেনায়। এই পাখির জীবন যেন বাতাস আর আলোর খেলা। খোলা জায়গায় বসে থেকে হঠাৎ উড়ে গিয়ে শিকার ধরে মৌমাছি, বোলতা, মাছি কিংবা ছোট ছোট উড়ন্ত পোকামাকড়। শিকার ধরার পর ডালে ফিরে এসে পোকাটিকে আঘাত করে বিষাক্ত হুল ভেঙে নেয়। এটি একটি নিখুঁত অভ্যাসগত কৌশল। সবুজ সুইচোরা সাধারণত একা, জোড়ায় বা ছোট দলে বসবাস করে। মাটির ঢালু অংশ বা নরম বালুময় জায়গায় ছোট সুড়ঙ্গ করে তারা বাসা বানায়। এই ছোট্ট গর্তের ভেতরে জন্ম নেয় নতুন প্রজন্ম। কিন্তু সহজ স্বাভাবিক জীবন এখন নানা চাপে বদলে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে অনিয়মিত বৃষ্টি, অতিরিক্ত তাপমাত্রা আর দীর্ঘ খরা এই পাখির খাদ্য প্রজননের উপর মারাত্মক প্রভাব ফেলছে। যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন মাটির ঢাল ভেঙে পড়ে, নষ্ট হয়ে যায় তাদের বাসা। মাঝে মাঝে আবার ডুবেও যায়। আবার খরার সময় কমে যায় পোকামাকড়, যা তাদের প্রধান খাদ্য। মানুষের কর্মকাণ্ড এই উপস্থিতিকে আরও জটিল করে তুলছে। কীটনাশকের অতিরিক্ত ব্যবহার সরাসরি কমিয়ে দিচ্ছে উড়ন্ত পোকামাকড়ের সংখ্যা। ফলে খাদ্যের অভাবে পড়ছে এই পাখি। খোলা মাঠ আর প্রাকৃতিক জমি ধীরে ধীরে নগরায়নের চাপে হারিয়ে যাচ্ছে। যেখানে তারা বসে শিকার করত, সেই জায়গাগুলো আর আগের মতো নেই। বিশ্বব্যাপী IUCN রেড লিস্টে সবুজ সুইচোরা লিস্ট কনসার্ন হিসেবে তালিকাভুক্ত। কিন্তু আমাদের চারপাশের পরিবর্তনগুলো দেখলে বোঝা যায় এই পরিচিত পাখির ভবিষ্যৎও আজ প্রশ্নের মুখে পড়েছে। সবুজ সুইচোরা শুধু একটি ছোট পাখি নয়, এটি আমাদের খোলা মাঠ, গ্রামের আকাশ আর প্রতিদিনের জীবনের একটি অংশ। যখন তারা তারের উপর বসে থাকে তখন মনে হয় প্রকৃতি এখন আমাদের খুব কাছেই আছে। কিন্তু যদি একদিন সেই তার ফাঁকা হয়ে যায়, তখন বুঝবো আমরা অজান্তেই কত কিছু হারিয়ে ফেললাম।